উজানের ঢলে তিস্তার পানি বাড়ায় বন্যা আতঙ্কে রয়েছেন নদী পাড়ের মানুষ। এদিকে লঘুচাপের প্রভাবে রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি হচ্ছে, ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। কাজ করতে না পেরে বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। লালমনিরহাটে তিস্তার পানি বিপদসীমার নিচে অবস্থান করলেও নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা রয়েছেন বন্যা আতঙ্কে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ভারতের উত্তর সিকিমে তিস্তা নদীর চুংথাং ড্যাম ক্ষতিগ্রস্ত হওয়ায় বাংলাদেশ অংশে পানি বাড়ছে। ঘৰত পানীতে আছে, বাড়ি ঘরে পানি আছে, চৌকি ঘরা মাল মাত্রা ব্যাবিলা হাতলা ভর্তিছে। কোনো বাসার অবস্থায় এখনো কাদা এখনো আমাদের বাসায় আছে। গাইবান্ধায় বিপদসীমার 30 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি। এতে আতঙ্কে দিন কাটছে নদী পাড়ের মানুষের। পানি এসে খুব ক্ষতি হয়ে গেছে, প্রচুর ক্ষতি হয়েছে। মরিচ, টমেটো সহ আরো 2 একর জমির তলিয়ে গেছে। বৃষ্টি পাওয়াতে আমাদের ফসলি জমিগুলো সব তলিয়ে গেছে এবং সবজি যেগুলো আবাদ করেছিলাম সেগুলো সবগুলো তলার সম্ভাবনা আছে। নওগাঁয় গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারী বৃষ্টিতে কাঁচামরিচ, পটল, করলা সহ বিভিন্ন সবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। কাজে যেতে না পারায় বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। সাগরের লঘুচাপের প্রভাবে প্রবল বর্ষণে বরগুনার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। 24 ঘন্টায় বরগুনায় 130 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টির পানিতে শহরের রাস্তাঘাট তলিয়ে গেছে। কামরুন নাহার, দীপ্ত, বার্তা কক্ষ।